তোমার এই বেজন্য কাঞ্চাকে তুমি ভালো করে জানিয়ে দিও, লুকায় কখনো কারো কাছে মার খেয়ে মার হজম করে না। মা কালিও এর বদলা কিন্তু সে নেবেই নেবে। মনে রাখে কে আমি? তুই আমার পরিচয়? হ্যাঁ, আমি কে? কি আমার পরিচয়? তুই আমার বেটারই কাঞ্চা, আমি তোর মা। মিথ্যে কথা। বহু বছর আগে কোন এক ভোর রাতে কাঁসাই নদীতে মাছ ধরতে গিয়ে তুই আমাকে কাঁসাই চর থেকে কুড়িয়ে এনেছিলে। কোন এক নষ্টা চরিত্রের কুমারী মেয়ের গর্ভে অবৈধভাবে আমার জন্ম। সেই কুমারী মা তার কলঙ্ক ডাকতে ঘৃণা করে আমাকে ওই নদীর চরে ফেলে দিয়ে গেছিল। ওই হতভাগা লোকায় তোকে যা বলে গেছে না, সম্পূর্ণ মিথ্যে কথা। না, মিথ্যে নয়, মিথ্যে নয়। আমি বহু লোকের মুখ থেকে এই কথাগুলো শুনেছি, কিন্তু যখনই তোমাকে এই কথাগুলো জিজ্ঞাসা করেছি তুমি কোনো না কোনো কথাই ভুলিয়ে আমার মনের প্রশ্নটাকে মনের মাঝেই চাপা দিয়ে রেখেছো। আজ তোমাকে বলতেই হবে আমার জন্মের আসল রহস্যটা কি। বলো বলো, কি আমি? কি আমার সত্য পরিচয়? আমি তোর মা, তুই আমার আপন বেটা। সত্যি যদি আমি তোমার আপন বেটা হই, তাহলে এই তুমি আমার মাথায় হাত রেখে বলো, কি আমার আসল পরিচয় বলো। আমি জানি আমার মাথায় হাত রেখে তুমি কোনো মিথ্যে কথা বলতে পারবে না। বলো, কি আমার পরিচয় বলো। তুমি তাড়াতাড়ি বলো, তোমার কথার উপরে নির্ভর করছে আমার দাদার আসল পরিচয়। তুমি দাদার মধ্যে হাত দিয়ে বলো, ও তোমার আপন বেটা, ও তোমার আপন বেটা। কবি শব্দ ভোর রাতে আমি কাঁসাই নদীর চর থেকে কুড়িয়ে এনেছিলাম। তুই আমার নিজের বেটা হোস রে। তুই কোন এক অজানা কুমারী মায়ের অবৈধ সন্তান। দাদা, হারিয়ে গেল, জীবনে হারিয়ে গেল। আমার কাঞ্চার সোনার স্বপ্নগুলো একটা করে হারিয়ে গেল। আজ আমি সভ্য সমাজের এক গৃহীত সন্তান। সারা দুনিয়া আমাকে লাওয়ারিস বেগম না বলে বিদ্রুপ করবে। জগৎ থেকে লাথি মেরে ঠেলে ফেলে দেবে আধারের আতঙ্ক করে। আর সেই আধারের জঞ্জাল সে যে আমি সারা জীবন শুধু ডুবলে ডুবলে কাটবো। আমি তোকে কাঁদতে না বলে দেবে না। আমি তোকে পিতৃস্নেহ দিয়ে আমার বুকের মধ্যে আগলে রাখবো। চাই না ওই মিথ্যে পরিচয়। আমার মা তো আমায় কাঁসায় সোতে ভাসিয়ে দেওয়ার জন্যই ওই কাঁসায় চোরে ফেলে দিয়ে গেছিল। তাহলে সেই চোর থেকে কেন তুমি আমায় তুলে আনলে? কেন তুমি আমায় মিথ্যে বেটার পরিচয় দিয়ে মানুষ করলে? কেন তুমি সেদিন আমার গলা টিপে খুন করনি? কেন? দাদা তুই শান্ত হো, দাদা তুই শান্ত হো। শান্ততা আমায় হতেই হবে রে বোন, শান্ততা হতে হবে। কারণ আমি যে বেজন্মা, আমার সুখ দুঃখ হাসি কান্না সব মিথ্যে, সব কলঙ্ক। আমি জানি না কে আমার মা, কার পাপ গর্বে আমি অনাথরে বড় হয়েছি। শিমলি, আমার জন্ম লগ্নে হয়তো কেউ সংকটনি করেনি, হয়তো বা কেউ স্বাগত জানায়নি সেই অবৈধ নবজাত শিশুকে। নিতান্ত চোরের মতোই মা মায়ের লুকিয়ে লুকিয়ে পৃথিবী থেকে জেনেছে। তাই তো আমি চোরের মতোই লুকিয়ে থাকলে চললাম রে শিমলি। আসবো রে বোন, আসবো। তার আগে আমি তন্ন তন্ন করে খুঁজবো আমার সেই পাশের মাকে, আর আমি তার কাছে চাইবো আমার জন্মের কৈফিয়ত। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা কিছু কিছু মানুষের
রাতে জীবনে